এই ব্যক্তি একটি বড় পাথরের টুকরোকে অবিশ্বাস্য শিল্পকর্মে রূপান্তরিত করে। প্রথমে সে পাথরটিকে হাতুড়ি দিয়ে ভেঙে ফেলে, তারপর সেটিকে সঠিক আকারে কাটতে ও মসৃণ করতে শুরু করে। যখন সে পাথরটিকে একটি উপযুক্ত আকারে নিয়ে আসে, তখন সেটিকে ট্রিমিং মেশিনে রেখে গোল আকৃতি দেওয়ার জন্য কাজ করে। এই সময়ে কেউই অনুমান করতে পারে না যে সে কি তৈরি করছে, তবে তার পরিশ্রম এবং মনোযোগ দেখে পরিষ্কার হয় যে কিছু অসাধারণ হতে চলেছে। সে বড় সতর্কতা ও সূক্ষ্মতার সাথে তার কাজটি সম্পন্ন করে। অবশেষে, যখন সে পুরোপুরি গোলটি প্রস্তুত করে, তখন সেটিকে পালিশ করে এবং শেষের স্পর্শ দেয়, এবং সেই সাধারণ পাথরটি এক চমৎকার শিল্পকর্মে পরিণত হয়।